ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আব্দুল মতিন বিএলপি। আজি আমি একটা রাইস কুকার ঠিক করবেন নিছং। এই রাইস কুকারটার সকেটটা পড়া গেছে আর যেটা ফিউজ আমরা দেশি ভাষাত কই ফিউজ, আর মানে অ্যাকচুয়ালি ওটার নাম আছে 10 স্টার। আমরা এই যে পড়া যাওয়া সকেটটা আমরা ঠিক করিয়েছি, আপনারা দেখতে লিখছেন। তারের মধ্যে একটা কি করা আছে। দয়া করে আমার ভিডিওটা দেখি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই যে আমরা নতুন একটা সকেট নিলাম, সকেটটা আমরা এলাকাতে লাগামো, ইনস্টল করবো। এই যে পুরানা সকেটটা আর এটা নতুন সকেট, আপনারা দেখতে বলেছেন। সকেট এটা তার লাগবে। আমার এটা কাম করে দেখাবে আজিয়াল হক। এই যে পুরানা সকেটের পিন খুলিয়েছে, পিনটা আমরা খুলবে লাগছি। পিনটা খুলি, বহুত টাইট আর কি, তার জন্য প্লাস দিয়ে ধরি আমরা কিটা খুলিয়েছি। এটা খুললাম, এলা আমরা সকেটটার এটা লাগামো আর কি। সকেটটা লাগাই আছি, নাটগুলি আগে খুলি নিই, তারপরে লাগিয়ে আছি। এই দেখেন আমরা সকেটটা লাগিয়ে আছি। রাইস কুকারত বহুত কিছু থাকে। একটা আপনার কি থাকে, হ্যাঁ এটা ভুলি গেলাম, মানে 5 ফলের সকেটের 5 ফলের কিটা লাগা আমরা ভুলি গেছি। নতুন করে লাগাইলাম আর কি, লাগিয়েছি। এটা আমার 10 স্টারটা আপনারা দেখে বলছেন। হাই গাইস, আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, তাহলে আমাকে ভালো লাগবে। আমরা আরও নতুন কিবি ভিডিও বানায় সার্ভে হবো, আমাকে সহায় করেন। হ্যাঁ, তার মানে এই নাটটা মানে এরকম জাম হয়ে গেছে, খোলা যায় না, তার জন্য আমরা এই 10 স্টারের তারটা ওতে পেঁচে দিব আর কি। পেঁচে দিলেও হবে। হ্যাঁ, এটাতে আমরা পেঁচে দিলেও হয়। আপনারা দেখিয়েছেন কমপ্লিট ভিডিও। এই ভিডিওটা দেখলে আপনারা ঘরত বসি কিটা ঠিক করে পাবেন, রাইস কুকার ঠিক করে পাবেন। আমরা কানেকশন ওকে, ভিডিও যাতে তারটা না লাগে, মানে কমপ্লিট তো লোহারে হয়তো কারেন্ট হাতর লাগবে পায়, তার জন্য আমরা এতে ব্যবহার করবো স্লিপিং পাইপ। এটা এক ধরনের পাইপ, তার মানে এটা কোনো কারেন্ট শর্ট না করে আর কি। এটা আমরা স্লিপিং পাইপটা লাগিয়ে আছি, আপনারা সম্মুখতে দেখিয়ে আছেন। আমার চ্যানেল আব্দুল মতিন বিএলপি, প্লিজ সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আমার আরও নতুন ভিডিও ছাড়বো। এর আগত তো ছাড়ছিলাম রাইস কুকার রিপেয়ারিং করাটা, এটাত মানে বহুত জনে কমেন্ট করছে নতুন করে কি করার জন্যে, নতুন করে সেটিং করার জন্য বহুত জনে কমেন্ট করছে। আমরা সেটিং করিয়েছি, সেটিং করা ওকে। আমরা এখন টেস্ট করব। ওকে,
আমার কমপ্লিট হয়ে গেছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে আগত যাওয়ার সহায় করবেন। থ্যাংক ইউ, ধন্যবাদ।